open my iPhone. এরকম ভয়েস দিয়ে আইফোন অন করার জন্য ফার্স্ট অফ অল পাসওয়ার্ডের এই পেজে যাবেন অ্যান্ড আপনার পাসওয়ার্ডটা মার্কার দিয়ে দাগ দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে কাজে লাগে। আমি দেখাচ্ছি কীভাবে। অ্যান্ড দেন আপনি সেটিংসে যাবেন ওপেন করে, তারপর যাবেন অ্যাক্সেসিবিলিটি, অ্যান্ড দেন এরপর যাবেন আপনি ভয়েস কন্ট্রোল, অ্যান্ড দেন এখানে কাস্টম কমান্ডস এখানে সিলেক্ট করবেন, অ্যান্ড দেন কাস্টমাইজ, অ্যান্ড তারপর এখানে ক্রিয়েট কমান্ডসে ক্লিক করে আপনি আপনার ভয়েস বলবেন যেটা দিয়ে আপনি ফোন অন করতে চান। অ্যান্ড দেন এখানে অ্যাকশনে সিলেক্ট করবেন। অ্যাকশন ক্লিক করার পরে এখানে আপনি আপনার যে পাসওয়ার্ডের দাগটা দিয়েছেন ওই দাগে অর্ডার অনুযায়ী সেম অর্ডারে আপনি একটা একটা করে দাগ দিবেন এইরকম। অ্যান্ড দেন এটা সেভ করে দিবেন, তারপর ইজিলি আপনার এটা কাজ করবে।